হ্যালো ফ্রেন্ডস, আজ নাম্বার সিস্টেমের সেকেন্ড এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে প্রথম যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ডিজিট অফ এ নাম্বার। অর্থাৎ আমরা বলতে শুনেছি যে এত অঙ্কের সংখ্যা মানে 2 অঙ্কের সংখ্যা, 3 অঙ্কের সংখ্যা, 4 অঙ্কের সংখ্যা, জিনিসগুলো কি আসলে। তো প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে 2 অঙ্কের সংখ্যা। 2 অঙ্কের সংখ্যাটা কিরকম না, ধরো কোনো সংখ্যার এককের ঘরের অঙ্কটা এক্স এবং দশকের ঘরের অঙ্কটা ওয়াই। তাহলে সংখ্যাটা আমরা কত লিখবো না, দশকের ঘরের এই সংখ্যাটা যেহেতু ওয়াই মানে অঙ্কটা দশকের ঘরের নাম্বারটা যেহেতু ওয়াই, তাহলে এর সঙ্গে আমি 10 গুণ করব, এবং এককের ঘরে যেহেতু এক্স তাহলে এক্স এর সঙ্গে আমি 1 গুণ করব। তাহলে সংখ্যাটা কত হচ্ছে 10y প্লাস এক্স। তাহলে এটা হচ্ছে একটা 2 অঙ্কের সংখ্যা। তো এইবার যদি n অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করি, n অঙ্কের বৃহত্তম সংখ্যা, n মানে একটা নাম্বার, যে কোনো কিছু হতে পারে, 2 3 4 5 যা খুশি হতে পারে। তো ধরো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যেহেতু n এর মানটা এখানে 5, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যায় কটা 5 লেখা হবে, মানে 5টা 9 লেখা হবে। তাহলে n অঙ্কের বৃহত্তম সংখ্যা 99999। তাহলে এখানে 9 এর নাম্বারটা হচ্ছে 5, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখা হলো। তো একই রকম যদি n অঙ্কের আমরা ক্ষুদ্রতম সংখ্যা দেখি তাহলে কি হবে, ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে, ধরো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এটা লেখার নিয়ম কি না, যে যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলবে প্রথমে একটা 1 লিখতে হবে, তারপরে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলেছে। আচ্ছা, 5 অঙ্কের মধ্যে একটা ডিজিট আমি নিয়ে নিলাম 1, তাহলে বাকি কটা ডিজিট থাকে n মাইনাস ওয়ানটা, মানে এখানে কটা থাকে 5 মাইনাস ওয়ানটা, মানে 4টা ডিজিট। 4টা ডিজিট এখানে 0 বসে যাবে, তাহলে 10000। এটা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,000। তাহলে এইভাবে আমরা যে কোনো অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে পারবো। এবার নেক্সট যে টপিকটা আমি আলোচনা করব সেটা হচ্ছে কমিউটেটিভ আইডেন্টিটি। তো এর প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে অ্যাডিটিভ আইডেন্টিটি। অ্যাডিটিভ আইডেন্টিটি মানে হচ্ছে যোগের ক্ষেত্রে আইডেন্টিটিটা, এটা সবসময় হয় 0। আচ্ছা, এটার মানে কি, মানে কোনো একটা সংখ্যার সঙ্গে যদি 0 যোগ করি তাহলে কত হয় সেই সংখ্যাটাই হয়। তার মানে এ ধরো একটা রিয়েল নাম্বার, তো এর সঙ্গে আমি 0 যোগ করলাম, কত পেলাম, এ পেলাম। তাহলে এটাই হচ্ছে একটা অ্যাডিটিভ আইডেন্টিটি, মানে এখানে 0টা হচ্ছে একটা অ্যাডিটিভ আইডেন্টিটি। এরপর সেকেন্ড যেটা আসবো সেটা হচ্ছে অ্যাডিটিভ ইনভার্স। অ্যাডিটিভ ইনভার্সটা কি, অ্যাডিটিভ ইনভার্সটা হয় মাইনাস এ, কার হয় না এর ক্ষেত্রে হয়। কারণ দেখো এ তো একটা রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যা, এবার এর সঙ্গে যদি আমি মাইনাস এটা যোগ করি তাহলে কত হচ্ছে, এ প্লাস মাইনাস এটা 0 হচ্ছে। তাহলে এখানে হচ্ছে অ্যাডিটিভ ইনভার্সটা হচ্ছে মাইনাস এ, কার হচ্ছে না এ এর হচ্ছে অ্যাডিটিভ ইনভার্সটা হচ্ছে মাইনাস এ। তো এরপরে আসছি মাল্টিপ্লিকেশন আইডেন্টিটি, মানে গুণের ক্ষেত্রে। গুণের ক্ষেত্রে আইডেন্টিটিটা কি হয়, গুণের ক্ষেত্রে আইডেন্টিটিটা কি হয়, 1 হয়। মানে আমার আলটিমেট লক্ষ্যটা হচ্ছে মানে কোনো সংখ্যার সঙ্গে এমন একটা সংখ্যা গুণ করবো যাতে করে ওই সংখ্যাটা আসবে। মানে একটা এ ধরো একটা রিয়েল নাম্বার, এর সঙ্গে আমি 1 যদি গুণ করি তাহলে এটাই আসবে। তাহলে মাল্টিপ্লিকেশন আইডেন্টিটি হয় রিয়েল নাম্বারের ক্ষেত্রে কত হয়, 1 হয়। ঠিক আছে, এবং নেক্সট যেটা আসছি মাল্টিপ্লিকেটিভ ইনভার্স, মানে গুণের ক্ষেত্রে ইনভার্সটা কি হয়। তো গুণের ক্ষেত্রে ইনভার্সটা হয় 1/a, অবশ্যই রিয়েল নাম্বারটাকে হতে হবে কত, a, মানে এর হচ্ছে অনন্য রেসিপ্রোকাল। কারণ দেখো এর সঙ্গে যদি আমি 1/a গুণ করি তাহলে আমি কিন্তু 1 পাচ্ছি। তাহলে এটা হচ্ছে মাল্টিপ্লিকেটিভ ইনভার্স গুণের ক্ষেত্রে। তাহলে এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আইডেন্টিটি এবং ইনভার্স। আচ্ছা, এবার রিয়েল নাম্বার কিছু ল ফলো করে, সেই ল গুলো আমাকে জানতে হবে। প্রথম লটার ক্ষেত্রে আসছি, প্রথম লটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল। অ্যাসোসিয়েটিভ লটা কি না, ধরো এ বি সি তিনটা হচ্ছে রিয়েল নম্বর বা বাস্তব সংখ্যা। ঠিক আছে, এবার হচ্ছে ধরো বি আর সি কে আগে যোগ করলাম,
যোগফলের সঙ্গে এটাকে যোগ করলাম, ঠিক আছে, এটা তো সাম পাবো, যোগ পাবো। তো এটা কার সঙ্গে ইকুয়াল হবে, না এর সঙ্গে আগে বি কে যোগ করে তারপর সির সঙ্গে যোগ করলেও তার সঙ্গে সমান হবে। এটা যেমন যোগের ক্ষেত্রে সত্য, তেমন গুণের ক্ষেত্রেও এটা সত্য। মানে ধরো বি সি আগে গুণ করলাম, গুণ করার পর গুণফলের সঙ্গে এটাকে গুণ করলাম, সেই গুণফলটা কার সঙ্গে সমান হবে, এর সঙ্গে বি গুণ করে তার সঙ্গে সি আবার গুণ করে। তাই এই লটাকেই বলা হয় অ্যাসোসিয়েটিভ ল। এরপর যেই লটা আসছি সেটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ ল। অ্যাসোসিয়েটিভ ল বাংলাটা হচ্ছে সংযোগ নিয়ম, আর ডিস্ট্রিবিউটিভ লটা হচ্ছে বন্টন নিয়ম। বন্টন নিয়মটা কি, না ধরো এ বি সি তিনটে রিয়েল নাম্বার, তো এর সঙ্গে বি প্লাস সিটাকে আমি মানে গুণ করলাম, মানে আগে কি করলাম বলতো, বি প্লাস সিটাকে যোগ করলাম, বি সিটাকে যোগ করলাম, অবশ্যই এ বি সি কে কি হতে হবে, রিয়েল নাম্বার হতে হবে। তো বি সি কে যোগ করে তার সঙ্গে এটাকে গুণ করলাম, এটা হচ্ছে বন্টন হয়ে যায়, মানে এর সঙ্গে বি গুণ হয়, তারপরে আবার এর সঙ্গে সি গুণ হয়, এবং দুটোর কি হয়, যোগ হয়ে যায়। তাহলে দেখো এটা একবার বির সঙ্গে গুণ হচ্ছে, আবার এটা একবার সির সঙ্গে গুণ হচ্ছে, যেহেতু মাঝখানে সাইনটা প্লাস, এই জন্য এখানে মাঝখানে প্লাস হচ্ছে। তো এই নিয়মটা হচ্ছে ডিস্ট্রিবিউটিভ ল। এটা হচ্ছে যে কোনো রিয়েল নাম্বারের ক্ষেত্রে এই নিয়মগুলো প্রযোজ্য। তো এবার যে আমি টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে অপারেশন অন নাম্বারস। নাম্বারের অপারেশনটা কি, না নাম্বারের বেসিক্যালি 4 ধরনের অপারেশন হয়। প্রথমে আছে অ্যাডিশন বা যোগ, তারপরে 2 নম্বরে হচ্ছে বিয়োগ বা ইংরেজিতে যাকে বলে সাবস্ট্রাকশন, 3 নম্বরে আছে গুণ যেটাকে ইংরেজিতে বলে মাল্টিপ্লিকেশন, এবং সবশেষে আছে ভাগ যেটাকে বলা হয় ডিভিশন। তো যোগ করতে তো আমরা সবাই জানি, যোগ মানে কি, একটা নাম্বারের সঙ্গে একটা নাম্বার যোগ, বা অনেকগুলো নাম্বারের সঙ্গে অ্যাডিশন, এগুলো আমরা সবই জানি। তো আমি এখানে যেটা বলবো সেটা হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার যোগ। সেটা কি, না প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। এর একটা সূত্র আছে, সূত্রটা কি, n ইন্টু n প্লাস ওয়ান বাই টু। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। তো আমি আগে ভিডিওতে বলেছিলাম স্বাভাবিক সংখ্যা কি কি হয়, এক থেকে শুরু করে সমস্ত পজিটিভ ইন্টিজার গুলো স্বাভাবিক সংখ্যা হয়। তো আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। ধরো প্রথম 6টা স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে প্রথম 6টা স্বাভাবিক সংখ্যার যোগফল কত, 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 প্লাস 5 প্লাস 6। তো এগুলো যোগ করে যেটা হবে সেটাই যোগফল। তো যোগফলটা কত হচ্ছে এখানে, না এখানে হচ্ছে 3 3 6 4 10 5 15 6 21। এবার এরকম যোগ না করে আমি যদি এই ডাইরেক্ট সূত্রটা লাগাই তাহলে কি হবে, না এন এর মানটা এখানে অবভিয়াসলি 6, তাহলে এই সূত্রটা লাগালে কত হবে, 6 ইন্টু 6 প্লাস 1 বাই 2, তাহলে 6 ইন্টু 7 বাই 2, 3 ইন্টু 7 21। তাহলে এটাই হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে এইভাবে আমি প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল 1 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো। ঠিক আছে, নেক্সট যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল। এই সূত্রটা কি, না এই সূত্রটা হচ্ছে n ইন্টু n প্লাস ওয়ান ইন্টু 2n প্লাস ওয়ান বাই 6। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল। বর্গ মানে স্কোয়ার। আচ্ছা এবার আমি বলছি দেখো, ধরো প্রথম 3টে সংখ্যা নিলাম, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, তাহলে এখানে n এর মান কত, 3, কারণ প্রথম 3টা স্বাভাবিক সংখ্যা নিলাম। তাহলে এমনি স্কোয়ারটা করলে কত হয়, 1 প্লাস 4 প্লাস 9 14। তো এই সূত্র যদি লাগাই তাহলে কি হবে, দেখো n এর মানটা 3, তাহলে 3 ইন্টু 3 প্লাস 1 ইন্টু 2 ইন্টু 3 প্লাস 1 বাই 6, মানে 3 ইন্টু 4 ইন্টু 2 3 6 একে 7 বাই 6, 3 2 6, 2 2 4, 2 7 14। মিলছে? তাহলে এইটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলের সূত্র। তো নেক্সট যেটা আমি লিখবো সেটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের যোগফল, মানে কিউবের যোগফল। এই সূত্রটা কত,
এই সূত্রটা হচ্ছে n ইন্টু n প্লাস ওয়ান বাই টু পুরোটার হোল স্কোয়ার। ঠিক আছে, ধরো এখানেও হচ্ছে আমি প্রথম তিনটে সংখ্যা নিলাম, মানে n এর মানটা 3, তাহলে কি হবে 1 কিউব প্লাস 2 কিউব প্লাস 3 কিউব, এই অ্যাডিশনটা কত হবে 1 প্লাস 8 প্লাস 27 36। আর এই সূত্র লাগিয়ে দেখি n এর মানটা কত 3, তাহলে 3 ইন্টু 3 প্লাস 1 বাই 2 তার পুরোটার কি হোল স্কোয়ার, 3 ইন্টু 4 বাই 2 পুরোটার কি হোল স্কোয়ার, তাহলে 6 এর স্কোয়ার 36 মিলছে 36। তাহলে এটাই হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের যোগফলের সূত্র। এবার আমি যেটা বলবো প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, এই সূত্রটা কত না n ইন্টু n প্লাস ওয়ান। ঠিক আছে, মানে প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যা, মানে ধরো ওয়ানটা তো জোড় সংখ্যা নয় স্বাভাবিক সংখ্যা, তাহলে ওয়ানটাকে নেওয়া হবে না। তাহলে কত নিচ্ছি 2 নিচ্ছি 4 নিচ্ছি 6 নিচ্ছি, তাহলে প্রথম তিনটে জোড় সংখ্যা নিচ্ছি স্বাভাবিক সংখ্যা, 2 প্লাস 4 প্লাস 6 মানে 12। ঠিক আছে, তো এই সূত্র যদি লাগাই তাহলে n এর মানটা এখানে কত 3, তাহলে 3 ইন্টু 3 প্লাস 1 3 ইন্টু 4 12 মিলছে। তাহলে এটা হচ্ছে প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। নেক্সট যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রথম n সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, এই সূত্রটা কত না এই সূত্রটা হচ্ছে n স্কোয়ার। তাহলে ধরো আমি প্রথম তিনটে বিজোড় সংখ্যা নিচ্ছি 1 প্লাস 3 প্লাস 5 কত হচ্ছে 9, তাহলে প্রথম তিনটে সংখ্যা নিচ্ছি মানে n এর মান 3, তাহলে 3 স্কোয়ার 9 মিলছে। তাহলে এটা হচ্ছে প্রথম n সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, সেটা হচ্ছে n স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমি স্বাভাবিক সংখ্যার যোগ আলোচনা করলাম। এইবার যে অপারেশনটা আছে সেটা হচ্ছে বিয়োগ। বিয়োগটা কি না দেখো বিয়োগটা আমাদের মধ্যে অনেকের ধারণা আছে না বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার বিয়োগ হয়, বোধহয় ছোট সংখ্যা থেকে বড় সংখ্যার বিয়োগ হয় না, কিন্তু ব্যাপারটা ভুল। বড় সংখ্যা থেকে যেমন ছোট সংখ্যার বিয়োগ হয় ছোট সংখ্যা থেকেও বড় সংখ্যার বিয়োগ হয়। ঠিক আছে, তো কিরকম হয় জিনিসটা আমি এটা এক্সাম্পলের সাহায্যে দেখাচ্ছি। ঠিক আছে, ধরো একটা বড় সংখ্যা নিলাম, ধরো 15, তো এখান থেকে আমি মাইনাস করলাম 5, তাহলে 15 থেকে 5 বাদ দিলে সবাই জানো বিয়োগ করতে 10। ঠিক আছে, তাহলে এইখানে যে আমি নাম্বারটা পাচ্ছি সেটা কিন্তু একটা পজিটিভ নাম্বার, ধনাত্মক সংখ্যা। কেন না এখানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করছি। ঠিক আছে, কিন্তু এখানে নোটিস করো যদি আমি 5 থেকে 15 মাইনাস করি তাহলে কত হবে না, যেহেতু আমি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিচ্ছি, ঠিক আছে, তাহলে কিন্তু আমাকে আগে করে নিতে হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ। তাহলে 15 থেকে 5 বিয়োগ কত 10, কিন্তু সামনে সাইনটা এসে যাবে মাইনাস। ঠিক আছে, তো 15 থেকে 5 বিয়োগ করে 10 পেলাম এবং 5 থেকে 15 বিয়োগ করে -10 হলো। এবার এটা কি কেন হচ্ছে সেটা আমি একটা সংখ্যা রেখার সাহায্যে দেখাচ্ছি। তাহলে এটা একটা সংখ্যা রেখাটা আনলাম। এবার সবসময় মনে রাখবে যখন বিয়োগ করব তখন হচ্ছে কি হয় বাম দিকে হয়, মানে 15 থেকে 5 বাদ দিচ্ছি তাহলে 15টা আছে এইখানে, তাহলে এখান থেকে বাদ দিচ্ছি কত 5, তাহলে এখান থেকে 5 ঘর বাম দিকে সরে আসবে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, তাহলে কত হচ্ছে 10। ঠিক আছে, আবার 5 থেকে যখন 15 বাদ দিচ্ছি তাহলে 5 কোথায় আছে এখানে আছে, তাহলে 5 থেকে 15 বাদ দিলে কি হবে 15 ঘর আবার 5 থেকে সরে আসবে, তাহলে 5 থেকে যখন সরে আসছে 15 ঘর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 কোথায় পাচ্ছি না -10 পাচ্ছি। ঠিক আছে, এই জন্যই কি হলো ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করে একটা নেগেটিভ সংখ্যা পেলাম। তাহলে এই জন্যই হচ্ছে বড় থেকে ছোট বাদ দিলে পজিটিভ নাম্বার পাবো এবং ছোট থেকে বড় বাদ দিলে নেগেটিভ নাম্বার পাবো। এবার আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে গুণ বা ইংরেজিতে যাকে বলে মাল্টিপ্লিকেশন। ঠিক আছে, তো গুণটা কি না আমরা ধরো একটা এক্সাম্পল দিচ্ছি 3 এর সঙ্গে 4 গুণ করলে 12 হয়, তো নামটা এটা আমরা সবাই জানি 3 এর সঙ্গে 4 গুণ করলে 12 হয়। তো এই গুণটা মানে কি না 3 কে 4 দিয়ে গুণ করা হচ্ছে মানে 3টাকে 4 বার যোগ করা হচ্ছে, মানে 3 প্লাস 3 প্লাস 3 প্লাস 3, দেখো সাম করলে কত হয় অ্যাডিশনটা হয় 12। ঠিক আছে, তাহলে এই 3টাকে 4 দিয়ে গুণ করা মানে বোঝাচ্ছে 3টা 4 বার যোগ করা। এইভাবে আমরা 2 অঙ্কের 3 অঙ্কের 4 অঙ্কের যে কোনো সংখ্যা গুণ করতে পারি। ঠিক আছে, তো গুণের মেন কনসেপ্ট হচ্ছে এইটা। তো এবার আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভাগ বা ডিভিশন। তো ভাগ শেখার আগে জানতে হবে ভাজক, ভাজ্য, ভাগফল,
ভাগশেষ এইগুলো সম্বন্ধে। ঠিক আছে, তো ভাজক, ভাজকের ইংরেজিটা কি? ডিভাইজার, মানে যেটা দিয়ে ভাগ করা হবে। ঠিক আছে, ভাজ্য মানে ডিভাইডেন্ড, ইংলিশটা মানে যেটাকে ভাগ করা হবে। ঠিক আছে, মানে এই ইংলিশ টার্মগুলো এই কারণে বলছি, মানে ইংলিশ যদি কোশ্চেন থাকে তাহলে তোমাদের এই টার্মগুলো জানা থাকলে কোশ্চেনটা ফেস করতে পারবে, না হলে পারবে না। ঠিক আছে, তো ভাগফল মানে হচ্ছে, মানে ইংলিশটা হচ্ছে কোসেন্ট, আর ভাগশেষটা হচ্ছে রিমাইন্ডার। ঠিক আছে, এই ইংলিশগুলো জেনে রাখবে। তো ভাগটা বেসিক্যালি কিরকম হয়, তো প্রায় সবাই জানো যে 22কে যদি আমি ধরো এটা একটা, এটা যেটাকে ভাগ করা হচ্ছে তাহলে এটা কি একটা ভাজ্য, তাহলে এটাকে ভাগ করলাম 4 দিয়ে, তাহলে 4টা কি এখানে, 4টা হচ্ছে ভাজক। ঠিক আছে, আচ্ছা ভাগ করে কি পেলাম, 4 5 20, তাহলে যেটা পেলাম এইদিকে সেটা হচ্ছে কি ভাগফল। আর ভাগ অনেক সময় মিলে যেতে পারে, কিন্তু এখানে ভাগটা মিলছে না, তাহলে কি থাকছে, কিছু ভাগশেষ থাকছে, ভাগশেষটা 2 থাকছে, তাহলে এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগ মিলে গেলে ভাগশেষ থাকবে না, 0 থাকবে, কিন্তু ভাগ না মিললে কিছু না কিছু ভাগশেষ থাকবে। তো এই 4টে জিনিস, ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ দিয়ে একটা সূত্র আছে, সেটা কি না, সেটা হচ্ছে ভাজ্য ইজ ইকাল টু ভাজক ইন্টু ভাগফল যুক্ত ভাগশেষ। এই সূত্রটা আছে, ভাজ্য ইজ ইকাল টু ভাজক ইন্টু ভাগফল যুক্ত ভাগশেষ। তো এখান থেকে তুমি ভাজক, ভাগফল, ভাগশেষ এই যে কোনো সূত্র ডিরাইভ করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। 3টে টপিকস নিয়ে আমি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং নাম্বার সিস্টেমের এর পরে যে টপিকসগুলো আছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। থ্যাংক ইউ।